आप तुम कितना आपका ठीक है लीजिए आपका मोबाइल लीजिए इसमें ले लूँगा तो मेरा मोबाइल वो है ना स्विच हो गया स्विच हो আনন্দ লাগছে যুদ্ধ হয়ে গেছি আর চলার শক্তিও কমে গেছে দাঁড়িয়ে থাকতে হয় অনেক সময় এখানে বাড়িতে যে সুস্থ হবে দিলাম এটাই ভালো খুবই জনতা আছে দুজন এসেছে সুন্দর ভালো একটু এদিকে হেঁটে চলে আসুন নাকি এমনি এলাকা